আকাশে সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলে ভাসে চিল। তাড়াতাড়ি জল থেকে শাপলা তুলে নিয়ে আসলাম। আজকে শাপলা রান্না করব। তো শাপলাগুলোকে কেটে তাড়াতাড়ি ধুয়ে কেটে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। জলটা ঝরে গেছে। তারপরে পেঁয়াজ রসুন লঙ্কা টঙ্কা দিয়ে গুঁড়ো মাছ দিয়ে আজকে শাপলা তৈরি করব। তো এটা খেতে ভীষণ ভালো লাগে এই সিজনে, শাপলা চচ্চড়ি। তো গুঁড়ো মাছ দিয়ে, এই যে গুঁড়ো মাছ ভেজে রেখেছি, এগুলো এখন শাপলা দিয়ে চচ্চড়ি রান্না করব। রান্না হয়ে গেল, এখন খেতে বসবো। এগুলো খেতে এই সিজনে খেতে ভালো লাগে। আপনারা খেয়েছেন কি না জানি না, কিন্তু খেয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্টি। বিশেষ করে গুঁড়ো মাছ দিয়ে রাঁধলে খুব ভালো লাগে। রাঁধছি আর মিষ্টি হাসছি যে আজকে খাবো শাপলার তরকারি। তো আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা, বাই বাই।